হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি বর্তমানে আছি সিলেটের করিমুল্লাহ মার্কেটে। করিমুল্লাহ মার্কেটের 5 তলায় সুপার কম্পিউটার শপে। আমাদের সাথে আছেন ভাই, আপনার নাম কি? আহসান আহমেদ। আকসার আহমেদ ভাই আছেন আমাদের সাথে। তো আহসান আহমেদ আমাদের সাথে আছেন আহসান আহমেদ ভাই। তো আমরা ওনার শপে আছি সুপার কম্পিউটার। আপনারা যদি সিলেটের করিমুল্লাহ মার্কেটে চলে আসেন 5 তলাতে, ভাইয়ের শপটা আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু কম্পিউটারের সমস্ত কম্পোনেন্ট সবকিছু রয়েছে, একদম লেটেস্ট যত সব প্রসেসর আছে আমরা দেখতে পাচ্ছি সবকিছুই আছে। তো এইমাত্র ভাই আমাদের একজন কাস্টমারের জন্য একটা পিসি বিল্ড করেছেন। তো আমরা আসলে জানতে চাবো যে এই পিসিটা কত টাকা বাজেটের মধ্যে বিল্ড করা হয়েছে এবং এই প্রসেসরে কি কি ছিল বা পিসির মধ্যে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। তো হাসান ভাই, আপনি আমাদেরকে বলেন যে এইমাত্র আপনি যে পিসিটা বিল্ড করেছেন, তো এটা আসলে কত বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করেছেন? মোটামুটি 65 মধ্যে বাজেটটা হয়েছে পিসিটা। এটার মধ্যে আমরা AMD রাইজেনের 3500X প্রসেসরটা আমরা ইয়ে করছি। আচ্ছা আচ্ছা, 6 কোর 6 থ্রেড থাকবে, এটা গ্রাফিক্সের জন্য অনেক ভালো। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রাইজেনের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে 3500X এর। তো এটা হচ্ছে একটা 6 থ্রেডের একটা প্রসেসর। আচ্ছা, তো এই বাজেটটা ছিল মূলত কত হাজারের মধ্যে ভাইয়া? 65,000 এর মধ্যে। তো আমাদের জন্য এহসান ভাই কিন্তু দেখাচ্ছেন এখানে একটা MSI এর মাদারবোর্ড মডেল ম্যাক্স 450। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই মাদারবোর্ডটা আসলে এটা কিরকম একটা মাদারবোর্ড হতে পারে? গ্রাফিক্সের জন্য অনেক ভালো, হাই পারফরম্যান্স দিবে। আচ্ছা আচ্ছা, তো এই মাদারবোর্ডটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা? 9,500 টাকা রাখছেন। আচ্ছা, 9,500 টাকায় দিচ্ছেন আমাদের জন্য একটা মাদারবোর্ড। এটা অরিজিনাল জিএসকেল এর RAM 3200 মেগাহার্টজ এর। আচ্ছা, এই কপি RAM আছে, এটা আমাদের অরিজিনাল জিএসকেল এর। আচ্ছা, ডি স্কিলের একটা, এটা হচ্ছে র্যাম কিট, এখানে ব্যবহার করা হচ্ছে 16 জিবি 3200 মেগাহার্টজ করে, ঠিক আছে? আচ্ছা, এটা পারফরম্যান্স কিরকম দিবে ভাইয়া? হাই পারফরম্যান্স দিবে, অনেক ভালো পারফরম্যান্স দিবে। আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি কেউ পিসি বিল্ড করতে চান সিলেট থেকে, আপনারা কিন্তু চলে আসতে পারেন এই আমাদের এহসান ভাইয়ের করিমুল্লাহ মার্কেটের 5 তলাতে সুপার কম্পিউটার শপে। এরপরে আমরা এটার সাথে আপাতত আমাদের ভাইয়ের বাজেটটা কম, এজন্য আপাতত আমরা গ্রাফিক্স কার্ড একটা ধরেন DDR3। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই গ্রাফিক্স কার্ডটা চেঞ্জ করে নিতে হবে। উনি আপডেট করেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর কি কি কম্পোনেন্ট আপনারা ব্যবহার করছেন? একটা পাওয়ার সাপ্লাই থার্মালটেকের অরিজিনাল ইউসিসি এর 450 ওয়াট, যার দাম রাখছি আমরা 3,000 টাকা। 3,000 টাকা, আচ্ছা। আর এর সাথে আমরা 256 জিবি একটা NVMe দিচ্ছি, এটা হলো গিয়া নেটেক ব্র্যান্ডের SSD, 3 বছরের ওয়ারেন্টি সহ। আচ্ছা ভাইয়া হাসান ভাই, এই SSD থেকে আমরা কি ধরনের সুবিধা পেতে পারি? এটা NVMe SSD 3টা ভার্সন থাকে, SSD SATA, SSD M.2, SSD NVMe। এটা হলো SSD NVMe, এটা অনেক হাই পারফরম্যান্স দিবে, রিড স্পিড অনেক বেশি থাকবে। আচ্ছা, তো আমাদের জন্য ক্যাসিং কোনটা থাকছে? একটা বেলুটপের 651 একটা RGB ক্যাসিং দিচ্ছি, যেটার মধ্যে আপনার ওই যে USB 3 আছে, এরপরে RGB ফ্যান আছে, 3টা লাগানো আছে, আরো 3টা লাগাইতে পারবেন এর মধ্যে, ঠিক আছে? আচ্ছা, খুব সুন্দর একটা RGB ক্যাসিং আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আমরা কি মনিটর ব্যবহার করছি? আমরা মনিটরটা ফুল HD একটা মনিটর দেখতে পাইছি। আচ্ছা, এখানে একটা 22 ইঞ্চি মনিটর ব্যবহার করছেন এহসান ভাই আমাদের পিসি বিল্ডের জন্য। ডেলের ফুল HD মনিটর, 3 বছরের ওয়ারেন্টি সহ, অরিজিনাল বর্ডারলেস একটা মনিটর দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটা মনিটর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পিসির জন্য। LED মনিটর, আপনারা খুব সুন্দর একটা সাপোর্ট পাবেন এই মনিটর থেকে। এই মনিটরের প্রাইসটা কত রাখছেন? আচ্ছা, এই মনিটরটা আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে করিমুল্লাহ মার্কেটের 5 তলায়, যদি সুপার কম্পিউটারে চলে আসেন 13,000 টাকায় পাবেন। আচ্ছা, এটা ওয়্যারলেস একটা মাউস আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমাদের যে দেওয়া আছে, এখানে আমরা এই অরিজিনাল যে মনিটরটা, এটা 600 টাকা প্রাইসের মধ্যে আমরা পেয়ে যাবো এখানে। আচ্ছা, এটা খুব ভালো মানের একটা কিবোর্ড আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এহসান ভাই, সম্পূর্ণ যে বাজেটটা, আচ্ছা এখানে একটা আমরা দেখতে পাচ্ছি হেডসেট, খুব সুন্দর একটা হেডফোন আমরা দেখতে পাচ্ছি, যেটা 850 টাকার মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাবো। তো আমরা যদি কেউ কম্পিউটার নিতে চাই সিলেট জেলা থেকে, সিলেটের আশেপাশে যারা আছেন, আপনারা চলে আসবেন করিমুল্লাহ মার্কেটের 5 তলায় সুপার কম্পিউটার শপে। এহসান ভাই আছেন এখানে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পিসি এখানে বিল্ড করে নিতে পারেন। তো এটা খুব সুন্দর। পার্সোনালি আমারও যদি কখনো কম্পিউটার কেনার প্রয়োজন হয়, আমি এখানে চলে আসবো। তো আপনারা এখানে চলে আসতে পারেন করিমুল্লাহ মার্কেটের 5 তলায় সুপার কম্পিউটার শপে। আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। তো দর্শক সবাইকে ধন্যবাদ, আশা করি আপনারা সবাই এনজয় করেছেন এই ভিডিওটা। তো যদি আপনারা কেউ পিসি বিল্ড করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন এহসান ভাইয়ের সাথে। আর ডেসক্রিপশনে আমরা আমাদের সমস্ত নাম্বার বা দোকানের ঠিকানা সবকিছু দিয়ে দেবো। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।